আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। দেখতে পাচ্ছেন আমার কাছে এই মুহূর্তে রয়েছে আইফোন 13 প্রো 128GB। তো গাইস, আইফোন 13 প্রো না, শুধু আইফোন 13 যতগুলো সিরিজ আপনি দেখছেন আমার কাছে চলছে, প্রত্যেকটা সিরিজই কিন্তু আপনি আমাদের কাছে একদম সুলভ মূল্যে পেয়ে যাবেন। আর একটা বিষয় হচ্ছে, আমরা কানেক্টেড আছি বাংলাদেশের সর্বোচ্চ ব্যাংকের সাথে, পুরো 32টা ব্যাংকের সাথে আমরা কানেক্টেড আছি। এই 32টা ব্যাংকের যে কোনো একটা ব্যাংকের ক্রেডিট কার্ড থাকলে কিন্তু আপনি ইএমআইতে এই ডিভাইসটি পারচেস করতে পারছেন। তো আমরা হচ্ছে আজকে আপনার জন্য এই ফোনটা আনবক্সিং করে দেখাবো। তো ভাই, যদি একটু ফোনটা আনবক্সিং করতে হয়। গাইস, ওপেনিং দ্য বক্স, দেখতে পাচ্ছেন আপনারা। ওয়াও, এটা হচ্ছে সেরা ব্লু কালার। গাইস, এই দেখুন ফোনের লুকটা। ইনট্যাক্ট ও ইনঅ্যাক্টিভ 128GB, 256GB অলসো অ্যাভেলেবেল। তো আমাদের আউটলেটটি হচ্ছে ঢাকার বসুন্ধরা সিটি শপিং মলের লেভেল 6 ব্লক এ, শপ নাম্বার 42-43-তে। আপনারা যখনই আমাদের শপে আসবেন আপনারা কিন্তু আমাদের কাছে যে কোনো ব্র্যান্ডের ফোনই পেয়ে যাবেন। যেমন আমাদের কাছে এখানে অপ্পো থেকে নিয়ে শুরু করে, এছাড়া হচ্ছে ভিভো, রিয়েলমি, ইনফিনিক্স, শাওমি, ওয়ানপ্লাস, এছাড়াও দেখতে পাচ্ছেন এই পাশে আরও প্রত্যেকটা ডিভাইসই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আপনারা কিন্তু এই ডিভাইসগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। আপনারা চলে আসুন আজকে আরএম ট্রেডিং ইন্টারন্যাশনাল। এই অফারগুলো কিন্তু শুধুমাত্র আরএম ট্রেডিং ইন্টারন্যাশনাল থাকছে। আরেকটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, আপনারা যে কোনো একটা ডিভাইস আমাদের কাছ থেকে পারচেস করেন না, আপনি কিন্তু এই মাসে থেকে শুরু হবে, মূলত ফেব্রুয়ারি মাসের 1 তারিখ থেকে শুরু করে মার্চ মাস পর্যন্ত আপনি আমাদের কাছ থেকে চাইলেই একটি OnePlus 9 Pro জিততে পারেন। অর্থাৎ আমরা একটা ফোনের সাথে একটা কুপন দিব, সেই কুপনটি পেয়ে কিন্তু আপনি একটা OnePlus 9 Pro জিতে নিতে পারবেন। তো সেটা হচ্ছে আমাদের ফেব্রুয়ারি মাস থেকে স্টার্ট হতে যাচ্ছে। তো আপনি অবশ্যই আমাদের অফিসিয়াল পেজে চোখ রাখুন। আপনি আমাদের অফিসিয়াল পেজ, অফিসিয়াল ইউটিউব চ্যানেল ও হচ্ছে ওয়েবসাইটে চোখ রাখলে কিন্তু বিস্তারিত এই সম্পর্কে জানতে পারবেন। তো আশা করি বুঝতে পেরেছেন, আমাদের ঢাকায় বসুন্ধরা সিটি শপিং মলে 2টা আউটলেট আছে। তো 2টি আউটলেটে কিন্তু এই ডিভাইসটা অ্যাভেলেবেল রয়েছে। তো আপনি চাইলেই এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আইফোন 13 প্রো, এছাড়া 13 প্রো, 13 প্রো ম্যাক্স, সবগুলো ডিভাইস। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।